মিনা, আমি তোমাকে ভালোবাসি। তোর অকাত কি আছে আমাকে ভালোবাসার? চালানার ভিখারি কোথাকার, যা পালা এখান থেকে। ঠিক আছে, আমার অকাত কি এবার তোমাকে দেখাবো। বন্ধুরা, ওই মিনা তো আজকে অপমানের সব সীমা পার করে ফেলেছে। আজ তো আমাকে অপমানের জবাব দেওয়ার জন্য একটা হেলিকপ্টার বানাতেই হবে। কিন্তু বন্ধুরা, আমার মা একদিন বলেছিল, যদি তুই প্রতিদিন একটা করে হেলিকপ্টারের ভিডিও বানাস তাহলে তোর গার্লফ্রেন্ড তোকে ছেড়ে কোনোদিনই যাবে না। কিন্তু বন্ধুরা, আমি কাদের জন্য ভিডিও বানাবো বলো? তোমরা তো আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইবই করো না। প্লিজ বন্ধুরা, এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হেলিকপ্টার একদম তৈরি হয়ে গেছে। ভাবতো মিনা আমার কাছে ঠিকই ফিরে আসবে।